Assalamu alaikum everyone. Today we have GPX Demon 165. So let's ride this bike. Bismillah. First of all, সিটিং পজিশন সম্পর্কে বলতে গেলে এটা আপনাকে এতটাও লিন হতে হয় না, মানে GSX এর মতোই। আর লিন হওয়ার মনে হয় যে হ্যাঁ এটা অনেক অ্যাগ্রেসিভ সিটিং পজিশন, বাট এই যে হ্যান্ডেলবারটা অনেকটাই বড় দেওয়া হয়েছে, যেটা অনেকটাই মানে আমার লুকিং গ্লাস থেকেও অনেকটা ছড়ানো, যার কারণে হ্যান্ডেলবারটা আমার অনেক কাছে এসে পড়ছে। এই জন্য আমার মানে বেশি একটা ঝুঁকতে হয় না, ঠিক আছে। R15 হয়তো এখানে যুক্ত হইতো, বাট এটা এখানে। তো হ্যান্ডেলবারটা বড় দেওয়ার কারণে সিটিং পজিশনটা মোটামুটি কমফোর্টেবল হয়ে গেছে অন্যান্য বাইক থেকে। এটার সিট হাইট অনেকটাই বেশি। আপনি ইজিলি এটাকে পিছনে নিতে পারবেন না। এটার পিছনে মেইন কারণ হলো এটার ওজন হলো 155 কেজি, তো অনেক হিউজ। যদি বলি এটার সিটিংয়ের কমফোর্টের কথা, আলহামদুলিল্লাহ এটা এত সফট সিট দিছে, যার কারণে আপনার প্লিয়ন সহ আপনি নিজেও খুব মানে বসে মজা পাবেন। আর আজকে অনেক ক্রাউড, কারণ আজকে শুক্রবারটা দিন, আর এই ডাক ভবনে মনে হয় মেলা বসছে। এটার ইঞ্জিন সম্পর্কে বলতে গেলে ইঞ্জিনটা হলো সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোক 2 ভালভ লিকুইড কুলিং ইঞ্জিন। এটার ম্যাক্সিমাম পাওয়ার হলো 17.8 bhp অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক হলো 16 নিউটন মিটার। একটা মজার বিষয় হলো এত টর্ক দেওয়ার পরেও এটা মোটামুটি 0 to 100 উঠতে 11 সেকেন্ডের মতো লাগে যতটা জানি। আর এটার পিছনে মেন কারণটা হলো এটা খুবই ভারী একটা বাইক। বাট দ্য ইন্টারেস্টিং থিং ইজ এইটা 150 হিট করে টপ। ও মাই গড, মাশাল্লাহ, মানে এই 3 লাখ টাকার একটা বাইক এরকম মানে 17.8 bhp পাওয়ারে টপ 150 হিট করবে, এটা অনেক বড় একটা জিনিস। এটাকে 13 সাথে তুলনা দেন, তো 13 ওজন হলো 150 আর এটা 155, মানে 13 থেকে বেশি। বাট এইটার স্পিড হল 150 আর ওখানে 13 হলো 140 বা 145 এমন কিছু একটা। আর যদি আমি এটার স্পিড টেস্ট করি, আই উইল ট্রাই মাই বেস্ট ফ্রম হিয়ার। লেটস গো। অন্ধকারের কারণে রাস্তা দেখা যায় না, যার কারণে আর এই টপ স্পিড উঠানোর সাহস পাইনি। তো যতটুকু উঠাইছি এনাফ, আপনারা মোটামুটি একটা ধারণা পাইছেন। আমি জানি না এটা কি সত্যি কিনা। এটা থাইল্যান্ডের একটা বাইক, বা GPX ম্যানুফ্যাকচার হয় চায়নাতে। আর অনেকে মানে কনফিউজে থাকে যে এটা কি চাইনিজ বাইক নাকি থাইল্যান্ডের বাইক। হ্যাঁ, অবভিয়াসলি এটা একটা থাইল্যান্ড বাইক, বাট এটার ইঞ্জিনটা হলো চাইনিজ আমি যতটুকু জানি, কারণ এইটার ইঞ্জিন NVF ইউজ করা হয়েছে। দ্যাটস মিন এটা লিফানের একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইভেন এটার ইঞ্জিনে লিফানের লোগো আছে। তো দ্যাটস মিন আপনার পুরো বাইক ম্যানুফ্যাকচার হচ্ছে চায়নাতে, বাইকের যত পার্টসপাতি এইগুলো সব থাইল্যান্ডের, বাট ইঞ্জিনটা দিন শেষে লিফানের। বাট
আপনারা তো 150 পাচ্ছেনই, আর কি দরকার। লিফানের ইঞ্জিন অনেকটাই ভালো অন্যান্য ইঞ্জিন থেকে, চাইনিজ কেপিআর আর হলো কেপিটি K19 সব কিছু লিফানের ইঞ্জিন ইউজ করা হয়েছে। আর এইগুলা তো দেখছেন কেমন সার্ভিস দেয়, অনেকেই ইউজ করতেছে এখন পর্যন্ত। মানে ইঞ্জিন প্রবলেম নিয়ে বেশি একটা মানে হাইপ হয় নাই, বাট লিফানের ইঞ্জিনের একটা প্রবলেম কি, এইটা ইঞ্জিনটা খুব তাড়াতাড়ি হলো হিট হয়, তো যেটা খারাপ একটা কনসের মধ্যে পড়ে। তো হ্যাঁ, আপনি যদি এটা মাইনে নিতে পারেন, সো ইউ ক্যান বাই দিস বাইক, কারণ এই সেগমেন্টে এইরকম বাইক কোথাও পাবেন না। মাশাআল্লাহ, এতটা জোস আউটলুক, মানে বাইকটা খুবই শার্প করা হয়েছে আর খুবই অ্যাগ্রেসিভ লুকিং। আমি যদি ইন্ডিকেশন অন করি, ফার্স্টে যে মিটারের যে ইটা জোস, আর এই হেডলাইট মানে এতটা জোস লাগে, এই যে দুইটা ডিআরএল জ্বলে আর এই যে সাইড দিয়ে হেডলাইট, মানে আমার দেখা মতে দিস ইজ দ্য বেস্ট লুকিং ফ্রন্ট সাইড। ব্যাকটাও জাস্ট লুক, ফুললি টেল লাইটটা আর কি কার্ভ করে দেওয়া হয়েছে। এনি অ্যাঙ্গেল থেকে, যে কোনো অ্যাঙ্গেল থেকে আমার জোস লাগে GPX এর, খুবই জোস। আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটা জোস লাগে। যদি বলে এটা সাসপেনশনের কথা, সাসপেনশন অনেকটাই সফট। হ্যাঁ, আমি যদি কোনো একটা ভাঙ্গা রোডে যাই, মানে আপনার পিছের সাসপেনশন আর সামনের সাসপেনশন অনেকটাই মানে আপ ডাউন করবে, আপনার খুবই কমফোর্ট দিবে। এই সাসপেনশনের একটা মেইন সমস্যা কি, আপনি যদি প্লিয়ন নিয়ে রাইড করেন, যদি একটা স্পিড ব্রেকার উপর দিয়ে যান, তাহলে এটা আপনার গ্রাউন্ড মেরে দেবে, কারণ এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স 150 এনাফ, বাট এই সাসপেনশনে হ্যাঁ একটু প্রবলেম হয়ে যাবে। ব্রেক, এইটার সামনে ফ্রন্ট ডিস্ক দেওয়া হয়েছে 275 or 6 এমন কিছু একটা, আর পিছনে হলো 220, তো মানে অনেক বড় ডিস্ক। হ্যাঁ, এই ব্রেকটা কেমন হয়। নাও উই আর গোয়িং টু ব্রেক, কিছু তার সামনে গিয়েই। সো ফ্রন্ট ব্রেক হ্যাঁ ভালোই আছে মোটামুটি। আর যদি পিছনে ব্রেক, ও মাই গড হোয়াট দ্য হ্যাক, পিছনে ব্রেক দিয়েছি। পিছনে ব্রেকের বাইকটা খুবই স্ট্রং, বাট পিছনে ব্রেকের প্রবলেমটা হয়েছে যে আমার হুইল খুবই স্লিপারি। বুঝতে পারলাম না, মানে এত স্লিপারি হওয়ার কথা না। আপনারা তো জানেন যে GSX আর খুবই হালকা একটা বাইক, বাট এইটার স্টেবল থাকার কারণ হলো মেইন যে এটা চিকন। হ্যাঁ, আর এই GPXও খুবই চিকন একটা বাইক, তো ভারী একটা বাইক, এই জন্য আপনারা হাই স্পিডে খুবই স্টেবল একটা ফিডব্যাক পাবেন। মেইন সমস্যা হবে আপনার টায়ারে, তো অবভিয়াসলি টায়ারটা চেঞ্জ করে নিলে মানে বেস্ট লেভেলে ফিডব্যাক পাবেন কর্নারিংয়ে। একটা জোস ফিচার দেওয়া হয়েছে যে এটার টেম্পারেচার, ইন্ডিয়ান টেম্পারেচার দেখা যায়। ভালো বিষয় কি যে ফিউল ট্যাঙ্কটা দেখতে অনেকটাই হোয়াইট লাগতেছে, বাট আমি পা দিয়ে অনেক ভালো গ্রিপ পাইতেছি, কারণ এখান দিয়ে আমার চিকন। বাট এইটা একটু বেশি হোয়াইট দেওয়া হয়েছে, একটু বেশি বাইরে হয়ে গেছে, যার কারণে শর্ট হার্ড পার্সনদের জন্য একটু মানে এরকম করতে গেলে একটু হাত এখানে লেগে যায়, তো এইটা একটু খারাপ লাগে, আদারওয়াইজ খারাপ না। আর এই ফিউল ট্যাঙ্কে 11 লিটার ফিউল ধরে। আর আপনারা যদি বলেন বাইকে মাইলেজ দেয় কেমন, যেহেতু এটা FI ইঞ্জিন ইউজ করা হয়েছে, অবভিয়াসলি এটার মাইলেজ 40 to 45 পাওয়া যাবে। তো এটা টায়ার হিসাবে সামনে ইউজ করা হয়েছে 100 সেকশনের টায়ার, আর পিছনে 140 সেকশনের টায়ার, যার দিয়ে ব্রেকিং অনেক ভালো পাবেন, কারণ হলো এটা এমনি ওয়েটি একটা বাইক, তো ব্রেকিং কনফিডেন্স অনেক ভালো। আর দেখছেনই তো এটার মানে আপনার ব্রেক কতটা বাইট দেয় ভালোভাবে। তবে এটার একটা প্রবলেম হলো যে আপনি যদি হঠাৎ কোনো ইমার্জেন্সি ব্রেক করেন, তো বাইক খুবই তাড়াতাড়ি স্কিড করবে, কারণ এটা কোনো ABS দেওয়া হয় নাই। ABSটা দেওয়া অবভিয়াসলি উচিত ছিল, কারণ বুঝছেন তো ব্রেক এত ভালো, বাট স্কিড করার চান্স তত বেশি। তো হ্যাঁ, ABS দিলে বেস্ট ব্রেকিং সিস্টেম এটাই হইতো। বাইকটায় পুরোটা বডি কিট দ্বারা আর কি কভার করা, যার কারণে ক্র্যাশ গার্ড ইনস্টল করার কোনো ওয়ে নাই। বাট মেইন জিনিসটা হলো যে এটা খুবই ওয়াইড একটা হ্যান্ডেল বার দেওয়া হয়েছে, যার কারণে যদি আপনি কোনো সময় ক্র্যাশ করেন, তো এই হ্যান্ডেল বারটাই আর কি ক্র্যাশ গার্ড হিসাবে ইউজ হবে, কারণ এটা দেখেন কতটা ওয়াইড, মানে হ্যান্ডেল বার 3 পার্ট ইউজ করা হয়েছে, বাট বলে এত বড় একটা পার্ট দেওয়ার কারণে আর কি খুবই ভালো লাগতেছে, মানে এতটা জোস লাগে আমার হ্যান্ডেল বারটা। কিন্তু আমার এই হ্যান্ডেল বারটার মানে মেইন প্রবলেম কি, আপনি সিটি এরিয়ায় কোনো মানে চিপা চাপার মধ্যে থেকে বাইরে হইতে পারবেন না। আর যে এই যে আমাদের মিররটা, এইটার এই মিররটা ফোল্ড করে রাখতে পারবেন না, যার কারণে আপনাদের একটু সিটি এরিয়ায় প্রবলেম হবে।
চিপা চাপা দিয়ে বাইর হইতে। ওকে, এটা লাইট জ্বালাই দেওয়া হয়েছে। Yes, finally I have done it. বয়েস আরেকটা জিনিস বলতে গেলে এটার ওয়েট ডিস্ট্রিবিউশন। এটা এখান থেকে দেখেন যে আমি বসে আছি কতটা পিছে, আর আমার এখান থেকে আমার ড্যাশবোর্ডটা কতটা দূরে, মানে পুরো ওয়েটটা হলো সামনের দিকে, মানে পিছন দিকে খুব কম ওয়েট। তবে আপনারা বললেন যে এটার প্লাস্টিক কোয়ালিটি সম্পর্কে, আগের বার অনেকেই কমেন্ট করছে যে প্লাস্টিক কোয়ালিটি আপনি খারাপ বলছেন কেন। ভাই, এটা যদি আমার বন্ধুকে জিজ্ঞাসা করি তো আপনারা ওর কাছ থেকেই শুনতে পারবেন। আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে 3 লাখ টাকার মধ্যে সবথেকে বেস্ট বাইক কোনটা, অবভিয়াসলি আই উইল সাজেস্ট গো ফর দ্যাট। দিস ইজ ওয়ান অফ দ্য বেস্ট ইন 3 লাখস। মানে এতটা জোস, মানে এমনি আহামরি কোনো ফিচার দেওয়া হয় নাই, বাট এটার ইঞ্জিন, হাই স্পিডে স্টেবিলিটি, ব্রেকিং সব কিছুই ভালো। শুধু একটু টায়ার টার্গেট একটু চেঞ্জ করে নিতে হবে, তাহলে এটা পারফেক্ট হয়ে যাবে। দিস ইজ দ্য বেস্ট। হ্যাঁ, আপনি যেই বাইকের সাথে কম্পেয়ার করেন এইটার উপরে আর কোনো বাইক হইতেই পারে না। আজকের জন্য এই পর্যন্তই। রিয়াজ এখন আসছে। টিল দেন, আল্লাহ হাফেজ, পিস।